আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটি ফোনটির মডেল হয় S20 5G। তো আপনারা যারা স্যামসাং ইউজার আছেন তাদের এটা একটা কমন সমস্যা। আপনারা যারা এরকম সমস্যা নিয়ে ভুগতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। S20 S25J S20 প্লাস S20 আলট্রা এই এই ফোনগুলোতে এই সমস্যাগুলো বেশি হচ্ছে। তো এটা একটা কমন সমস্যা, সবাই কম বেশি দেখা যায় এই সমস্যা নিয়ে ভুগতেছেন। যারা এই সমস্যা নিয়ে ভুগতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন যে খুব কম খরচে এবং অত্যাধুনিক মেশিন দ্বারা খুব লং লাস্টিংভাবে আমরা এই কাজটি সম্পন্ন করে দিচ্ছি এবং সময়ও খুব কম নিচ্ছি। তো আপনারা যারা দূর থেকে আসতে চাইতেছেন, দেখা যায় অনেকে আমাদের এখানে ঢাকার বাইরে থেকে আসেন, যারা ঢাকার বাইরে থেকে আসতে চাইতেছেন তাদের জন্য বলতেছি খুব কম সময়ে কিন্তু আমরা এই কাজটি সম্পন্ন করে দিচ্ছি। তো যারা এরকম সমস্যা নিয়ে ভুগতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।